ফাইনালি চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে কক্সের এই এসেন্স প্লাস হচ্ছে অল ইন ওয়ান ক্রিমটা। ভেবেছিলাম যে প্রায় অনেক দিন ইউজ করে দেন এটার রিভিউ শেয়ার করব। সো আজকে হচ্ছে আমার রিভিউ শেয়ার করার পার্ট। আর এখানে আমি তোমাদেরকে দেখাবো এটার টেক্সচার প্লাস হচ্ছে আমার স্কিনে কি কি বেনিফিট আমি পেয়েছি। একেবারে অনেস্ট একটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করতে চলে আসছি। দেখতে পাচ্ছ এই ক্রিমটার টেক্সচারটা খুবই নাইস, একেবারে জেল টাইপের আর খুবই সফট। এটা স্কিনে দেওয়ার পর জাস্ট এবার হাত দিতে ইচ্ছে করে, কারণ স্কিনটা এত সফট লাগে তখন। এই ক্রিম আর এসেন্স কিন্তু আমাদের স্কিনে রিপেয়ার করে, প্লাস হচ্ছে যে ড্যামেজ স্কিন থাকে সেটাকে হেলদি অ্যান্ড গ্লো করতে অনেক বেশি হেল্প করে। যেমন আমি নিজেই এটার অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি। এই এসেন্সের অন্যতম প্রধান কাজ হলো স্কিনের হাইড্রেশন বাড়ানো, সাথে যদি পাওয়া যায় ব্রাইটেনিং ইফেক্ট তাহলে তো আর কোনো কথাই নেই। আমার সব থেকে পছন্দের হচ্ছে এসেন্সটা। এসেন্স যতক্ষণই আমি স্কিনে দিই তখন আমি খুব বেশি এনজয় করি, কারণ এটার টেক্সচারটা এত বেশি মজার একটা ব্যাপার। এটা খুবই আঠালো টাইপের একটা ব্যাপার। দেওয়ার আগে আমি এরকম করে হাতে অনেকখানি নষ্ট করে ফেলি, আর এটা দেওয়ার সময় আমার খুব বেশি ভালো লাগে। এই এসেন্স প্লাস হচ্ছে ক্রিমটা আমাদের স্কিনের টেক্সচারটা ইমপ্রুভ করে এবং নিয়াসিনামাইড থাকায় পোরস হেল্প করে। আর যারা স্কিনটাকে রিপেয়ার করতে চাও, ন্যাচারাল ভাবে গ্লো অ্যান্ড হেলদি করতে চাও, অবশ্যই এই কম্বোটা ইউজ করবে। আল্লাহ হাফিজ।